আজ হচ্ছে স্বাধীনতা দিবস, আর এই ৭৫তম স্বাধীনতা দিবসে তোমাদের সবাইকে জানাই মন থেকে ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি তোমাদের গুড মর্নিং হয়ে গেছে, আর আমারও গুড মর্নিং হয়ে গেছে। এখন প্রায় ৫:৩০ বাজতে চললো, আর আমি টোটালটাই রেডি হয়ে গেছি রাইডে যাওয়ার জন্য। মানে কি মন থেকে ভাই সেই জায়গা থেকে এক্সাইটেড লাগছে, কারণ তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে ভাই অনেক কথা হবে। অনেক দিন পর রাইডে যাচ্ছি, তার জন্য আরও বেশি আনন্দ হচ্ছে। তো চলো তোমাদের সাথে বেশি না ভাট বকে রাইডটা শুরু করা যাক, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্ট রোডে। আর হ্যাঁ, আমার তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আশিক বাইকার রাইড ওয়ান্স এগেন। তো অলরাইট গাইজ, ভেরি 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 এক্সাইটেড, কারণ ভাই আজকে যেই হারে রাইড হবে না ভাই, সেই বুম বুম, খালি তোমাদের বুম বুম আওয়াজ শুনতে পাবে আজকে। খালি দেখো এত বাইকার্স থাকবে ভাই, ধারণার বাইরে। তোমরা জানো হয়তো যে 15 আগস্টে ডানকুনি টোল প্লাজায় ভাই কী হারে বাইকার লোকেরা আসে, মানে সেই লেভেল ভাই, সেই লেভেল। তো তোমরা জানো যে আজকে অ্যাক্সিডেন্ট রাস্তায় যে কী হারে বাড়ে, কারণ আজকের দিনে কিছু ভাইয়ের ভুলের জন্য প্রচণ্ড বড় ক্ষতি হয়ে যায়। তার জন্য বলি যে প্লিজ অন্তত আজকের দিনটার জন্য একটু সেফলি বাইক চালানো দরকার, কারণ অনেক সব ভাইয়েরা থাকে যারা সুপার বাইকের সাথে রেস করতে যায়। তো প্লিজ ভাই ওটা করতে যেও না, কারণ সুপার বাইকের ভাই সেই লেভেলের একটা স্পিড থাকে যেটা নর্মাল বাইকের জন্য কমপ্লিট করা ভাই মানে কি বিশাল ডিফিকাল্ট ব্যাপার। তার জন্য বলছি প্লিজ বি কেয়ারফুলি আজকের দিনটার জন্য বাইক রাইড করার জন্য। অলরাইট গাইস, আমি রয়েছি ডানকুনি টোল প্লাজায়, আর তোমাদের ঠিক যেরকম বলছিলাম বি কেয়ারফুলি গাড়ি চালাও বা বি কেয়ারফুলি বাইক চালাও, তারই জন্য হয়তো পিছনে দেখতে পাচ্ছ যে কত সাইনবোর্ড করেছে। তোমাদের দেখাই, এই দেখো সব ভাইদের সতর্ক করার জন্য কত সাইনবোর্ড দেখো। আর এটাই দরকার, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ। যাচ্ছে না, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ আওয়াজটা যে কী অবস্থা চলছে এখন এই মুহূর্তে। নর্মাল বাইকস, জাস্ট নর্মাল বাইকস। খালি ভিড় দেখো একবার। ও ভাই রে, দুটো মনস্টার সুব্রনীলদা। सबर करो। ओ सामिदा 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 हो। এখানে রয়েছে আমাদের জাহিদদা। জাহিদদা, শ্যুটটা হেভি লাগছে। তো প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য ওখানে আমি ভিডিও শুরু করতে পারিনি। একটু সাইডে এসে ভিডিও শ্যুট করছি তোমাদের ফ্লাই বাই দেখাবো বলে। তো অলরেডি সব বাইকার লোক আসছে, দেখতেই পাচ্ছ পিছনে।
650 ভাই স্যামিদা। বাপ রে বাপ ভাই কি ছিল ডেটোনা। তো অলরাইট গাইস, সবাইয়ের ক্যালমা দেখানো শুরু হয়ে গেছে অলরেডি, যে যেরকম পারছে সেরকম ক্যালমা দেখাচ্ছে, মানে কি সব একটা ক্রেজ ভাই। আর পিছনের আকাশটা খুব সুন্দর লাগছে, মানে কি সেই লেভেলের। দেখো ব্লু ব্লু কালারের, আমার তো পার্সোনালি ভালো লাগছে, আমি জানি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা হয়তো ভিডিওগুলো দেখেছো, যারা যারা এসেছিলো সবার সাথেই তোমাদের সাথে দেখা করিয়েছি। ডানকুনি টোল প্লাজা থেকে চলে এসেছি, আর এখানে এই দে, अरे साला अबे क्या हुआ इसको, यहाँ पर क्यों सो रहे है ভাই इसका মানে क्या বলে, এর বিছানা মনে হচ্ছে বাড়িতে নেই, তার জন্য রাস্তায় বিন্দাস ঘুমুচ্ছে পড়ে পড়ে একদম রিল্যাক্সে। তো চলো, ডানকুনি টোল প্লাজা থেকে চলে এসেছি, এখন প্রায় 10টা বাজে। আমি আর আজকে আজাদিন যাইনি, কারণ আজকে প্রচণ্ড অ্যাক্সিডেন্টের ভয় ভাই, আর রাস্তায় প্রচণ্ড বাইক থাকে, তার জন্য ভাবলাম আজকে একটু রাইডটাকে অ্যাভয়েড করি এত ভিড়ের মধ্যে বাইক নিয়ে। আর এই খোকাবাবু ছেড়ে আর এই মাছি গাড়িকে নিয়ে যাওয়া মানে বিশাল ক্রিটিক্যাল ব্যাপার, অনেকটা দূর লং ডিস্টেন্স পড়ে যাবে, তার জন্য আরোই গেলাম না। তো চলো টাটা বাই বাই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো থাকে কী করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে দিতে হবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না, জানো সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগে নতুন কন্টেন্ট নিয়ে। তব তক কে লিয়ে বাই বাই।